কোলাখাম থেকে ছাঙ্গে মজা মজা মজা, রাস্তা ভালো রাস্তা ভালো, চলো। আর কত দূর, আর কত দূর রে? এখনো অনেক দূর, এখনো 2-3 রাউন্ড কি বলছিস? না না ওটাই শেষ, ওটাই মানে টিকিট কাউন্টার নাকি? ওটাই শেষ না হোক, আমি কিন্তু ওর উপরে যাচ্ছি না, আমি ওখানে বসে থাকবো তাই জানি। নমস্কার, আমি বিভাস। আমি ঘুরতে গেছিলাম দার্জিলিং ডিস্ট্রিক্টের এই অতি জনপ্রিয় ওয়াটারফলস ছাঙ্গে ফলস, যেটা কিনা আপনার দেখতে গেলে চলে আসতে হবে লাভাতে। লাভা থেকে আপনি 2-3 ঘন্টার মধ্যে গাড়ি করে কোলাখাম হয়ে ছাঙ্গে ফলস দেখে আবার ব্যাক করতে পারবেন লাভাতে। তো আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমার ছাঙ্গে ফলস যাত্রার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সঙ্গে। কোলাখাম থেকে জার্নি স্টার্ট, ছাঙ্গে এবার। কোলাখাম থেকে ছাঙ্গে মজা মজা মজা, রাস্তা ভালো রাস্তা ভালো, চলো। ঠিক করে দেখ, চলো চলো। না ভাই যা গাড়ি চালিয়েছে। একটা জিনিস দেখলাম, এরা খুব গুছিয়ে রেখেছে গ্রামটাকে একদম, সব জায়গায় ফুলের গাছ টাছ লাগানো আছে, দারুণ লাগছে কোলাখাম। নামো। হ্যাঁ, কোলাখাম থেকে 6 কিলোমিটার বাইক চালিয়ে আসলাম এখন ছাঙ্গে ফলসের এখানে। আর এই দেখুন, এইটা হচ্ছে এরকম জায়গায় বাইকটা রেখে দিলাম, এরপরে আর হেঁটে মানে বাইক নিয়ে যাওয়া যাবে না। এরপর হচ্ছে খাড়া সিঁড়ি, দেখা যাক দেখি এখান থেকে নামবো এবার। ও মাই গড, এ তো অবস্থা খারাপ হয়ে যাবে ওঠার সময়। ঠিক আছে চলো, যা হয় দেখা যাবে। হ্যাঁ চলো চলো। হ্যাঁ, তো নামার সময় তো ঠিক আছে, মজা তো নেমে যাচ্ছি। ওঠার সময় দম ফাটবে, কেননা আমরা মেঘালয়তে গেছিলাম লিভিং রুট ব্রিজে, মজাই নেমেছি। আর উঠতে মোটামুটি যা হয়েছে। মেঘালয় সিরিজটা এখন আপলোড করা হয়নি, যখন আপলোড করবো দেখতে পারবেন আপনারা। 3 टिकट दीजिए। कितना करके? 60 रुपीज़ पर पर्सन। আচ্ছা ওকে ওকে, 20। আচ্ছা 20 টাকা করে টিকিট এখানে, 3 জনে 60 টাকা নিল। নামার সময় খুব মজা, আর নিচে ওয়াটারফলসের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো উঠতে একটু কষ্ট হবে, আর হলে কি করা যাবে। আর চলুন জিপ বের করবো, একটু জিপ বের করে দেখাবো কতটা জিপ বেরিয়েছে। হ্যাঁ জিপ বেরোবে আর কি, ওঠার সময় জিপ বেরোবে, একদম জিপ বেরোবে, জিপ বের করে দেখাবো কতটা জিপ বেরিয়েছে। চলো চলো চলো। ভাই লিভিং রুট ব্রিজে কিন্তু আমাদের কষ্ট হয়েছিল, সেই কষ্ট গরমও ছিল তখন, একদম নিচে। চলো, ওই দেখ ওখানটায়। হ্যাঁ চলো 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 চলো। আরে গান চালো, কপিরাইট চলে আসবে। গান চালালে কপিরাইট চলে যাবে না? খুব ব্যস্ত এখন, পরে পাম হচ্ছে গেল না। সব ব্লগার চলে এসছে। আপনাদের নিবাস? আমাদের নিবাস নদিয়া। গুড। আমরা সব ওই 24 পরগনা, কলকাতা। আমরা অ্যাকচুয়ালি রানাঘাট কৃষ্ণনগর যাবো আমরা জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ চলে আসবেন, খুব ভালো হচ্ছে। নামার সময় পারলে স্পিডে নেমে নিন, কেননা উঠতে গেলে জিপ তো বেরোবেই, তখন একটু রেস্ট নেওয়া যাবে আর কি। কিন্তু একটা কথা হচ্ছে, ব্রেকের কনফিডেন্স যেন থাকে। গাইস বলো, নেমে যাচ্ছি, নামো। ওঠার সময় দেখাবো কি হয়। আরে জোরে নামো, তাড়াতাড়ি নামো। দাদা নিচে কেমন লাগলো? আচ্ছা, আর উঠতে কষ্ট হচ্ছে খুব না? ঠিক আছে, আচ্ছা কিছু পেতে গেলে একদম একদম একদম, এটা ভালো কথা বলেছেন। নিচে এইভাবে নামতে হবে, আর অনেকে স্লোপ আছে। আচ্ছা আচ্ছা, চলো চলো, সুখের টাইমটা একটু তাড়াতাড়ি ক্লিয়ার করে ফেলি, তারপরে এমনি তো দেরি হবে। দেখি ভাই একটু সাইড দিয়ে। আপনি কোলাখাম থেকে আসছেন নাকি? কোলাখাম। চলুন বেস্ট অফ লাক। চলেন এই যে এই সব জায়গায় লাঠির দরকার পড়ে।
লাঠিতে ব্যালেন্সটা থাকবে, ব্যালেন্সটা থাকে, কারণ আমাদের বডি ওয়েটটা নিচের দিকে মুভ করে তো। তাড়াতাড়ি নামুন, অসুবিধে নেই, কিন্তু ব্যালেন্সটা যেন মেনটেন থাকে, না হলে হোঁচট খেয়ে পড়তে হবে। আচ্ছা, এরপরে খানিকটা এই ধরনের রাস্তা আছে, চল। ঠিক আছে, আরও নামতে হবে, এখানে শেষ নয়, আরও খানিকটা চলতে হবে। বয়স্ক লোকরা এই রাস্তায় না আসাই ভালো, একটু ব্যালেন্সের প্রবলেম হবে, আর ওঠার সময় কিন্তু কষ্ট হবে। বয়স্ক লোক কিংবা হার্টের প্রবলেম আছে, তারা না আসাই ভালো এখানে। বহু প্রতীক্ষার পর অবশেষে দেখা পেলাম এই ছাঙ্গে ফলসকে, আর ছাঙ্গে ফলসকে দেখা মাত্রই সমস্ত ক্লান্তি এক নিমেষে দূর হয়ে গেল। তো চলে এসেছি ছাঙ্গে ফলসের সামনে, এই হলো ছাঙ্গে ফলস। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর ভালো লাগছে, আপনারা আসুন, একটু কষ্ট হলেও আসুন, দেখতে ভালো লাগবে। একটা হেঁটে আর কি ওঠার সময় একটু কষ্ট হবে, তো এসে ভালো লাগছে, আপনারা অবশ্যই আসবেন। এটা কিন্তু কোলাখাম থেকে 6 কিলোমিটার দূরে, আর কোলাখাম জায়গাটাও খুবই সুন্দর। এখন উঠছি উপরের দিকে, নামতে আধা ঘন্টা লেগেছিল, এখন উঠতে কতক্ষণ লাগবে কি জানি। বন্ধু, জিপ বেরোচ্ছে কোলাখাম থেকে ওঠার সময়, উপরে আরও আছে, এবার এতটা না বেরিয়ে যায় জিপ, আমি সেটাই ভাবছি, দেখা যাক কী হয়। ওই যে আমাদের ভাই বসে আছে, কষ্ট হয়েছে না, উঠে গেল বলার পরে, বস তুই। আমার তো কষ্ট হয়েছে, আমি একটু বসবো। এ ভাই, রেখে মেখে কোথায় চলে গেলি, কত দূর রে? একটু বসেছি বলে ফেলে টেলে দিয়ে চলে আস না আমাকে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এবার বলো। জিপ বের করনে কার, হ্যাঁ শুরু হয়ে গেছে আবার, আবার জিপ বের হয়ে যায়, আবার একটা জিপ বেরোবে। তারপর ওটা ওনার জায়গা, তারপর একটু আছে, যেটা খোল, প্যান্ট খুলে যাচ্ছে এর উপরে উঠতেই। আর কত দূর, আর কত দূর রে? এখন অনেক দূর, এখনো 2-3টে রাউন্ড করতে। কি বলছিস? না না, ওটাই শেষ, ওটাই মানে টিকিট কাউন্টার নাকি? ওটাই শেষ না হোক, আমি কিন্তু ওর উপরে যাচ্ছি না, আমি ওখানে বসে থাকবো, তাই জানি ওইটুকু করে বসে থাকবো, আমি জানি না, আমার কষ্ট হয়ে গেছে। কতটা এখান থেকে? অনেকটা নামার সময় অসুবিধা নেই, ওটার সময় একটু বসতে হবে কয়েকবার, আর পারলে তাড়াতাড়ি নেমে যান, কেন ওটার সময় দাঁড়াতেই হবে আপনাকে। ঠিক একদম, ভালো থাকবেন, চল। নাই, আমি দৌড় দেবো, কিন্তু একটু দৌড় দিয়ে ওখানে দাঁড়াবো, চল। হ্যাঁ, আবার দুম করে রেস্ট নিয়ে নেবো, চল। হ্যাঁ, আস্তে হাঁটলেই মনে হচ্ছে বেশি। এই আরেকটু দেখা যাচ্ছে, চলে নাকি? হ্যাঁ চলে এসছি, আর অসুবিধা নেই। তো এই চড়াই সম্পর্কে একটা কথা বলেছিল আমার একটা বন্ধু, আমাকে বন্ধু একটা বললো যে উপর দেখবি না, দেখবি শুধু এই এক স্টেপ, নিচের দিকে তাকিয়ে হাঁটবি,
দেখি মনে হবে কষ্ট কম। তো ওর কথাই অনুসরণ করলাম আজকে। ছাঙ্গে ফলস দেখে উঠে আসলাম, এবার এখান থেকে ডাইরেক্ট যাব ঋষভে। ভাই বলছে গাড়ি চালাবে, প্রো রাইডার পেয়েছি একটা, কোনো চাপ নেই। তো ছাঙ্গে ফলস দেখে এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমরা কোলাখাম হয়ে যাব ঋষভে। আর আমার নেক্সট পার্টে কোলাখামের পুরো ভিডিওটা আসতে চলেছে। আর এতক্ষণের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।